চ্যানেল। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা সবাইও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও আসতে চলেছে। সেটা হলো আজকে আমাদের ফ্রেন্ড আকাশ দাদার মেয়ের আজকে অন্নপ্রাশন। সেখানে আমরা সবাই যাব, খুব এনজয় করবো, অনেক কিছু আছে। তো তোমরা যদি ভিডিওটা পুরোটা দেখতে চাও অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। দেখা যাক এরপরে কি দেওয়া হয়। আর এই যে পিয়া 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 হচ্ছে ফোনটা খাবে। ভেজিটেবিল চপ আমাদের সবাই ঠিক আছে। পিয়া তো এখন আমাদের ভাত আর মাছ দেওয়া হয়ে গেছে। দেখে নাও একটু মেনুটা। দেখো আকাশ, দেখি আকাশ একটা হাই করে দে, হাই করে। দেখো এই ছেলেটাকে বেচারা খেতেই দিচ্ছে না। বেচারি কখনো মাটন খায়নি জীবনে। দেখে নাও, মেঘা একটু খা। মা দবা টেরাচ্ছে নাকি? মেঘার প্লেট পুরো ভরা। আগে দেখেছি মিষ্টি, আমাদের মিষ্টি ব্যাপার গ্রুপে। ওকে, মিষ্টির দোকান যাবে একটা দোকান নিয়ে। আর উঠছে না। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে কটা দেখো, 12:22। আমরা বাড়ি যাবো। তো ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।